हाय फ्रेंड्स, वेलकम बैक टू माय यूट्यूब चैनल मैथ वर्सेस मैथ। आज हमें क्लास इलेवेनर वृत्त प्रश्नमाला 3 ए चैप्टर परवर्ती नतून किस अंक नहीं कथा बोलो। जदि तुम्हारा ये भिडियो भलो लागे तब तुम्हारा अवश्य भिडियो के लाइक करते पर जरा हमारे चैने नतून आसो ता अवश्य चैनल के सबसक्राइब कर दिए परवर्ती भिडियो नोटिफिकेशन पाँच बेल आइकन के प्रेस कर रखते परो। ताछाड़ा तुम्हारा जो क्लास इलेवेनर गुणोत्तर प्रगति ए चैप्टर अंकगल देखते चाओ तो हमारे चैनल आज है मैथ वर्सेस मैथ 2 से गए देखते पो तार लिंक तुम डिस्क्रिप्शने पे जाए। तो चलो आज नतून किस शेखा जा। एक चैप्टर 8 नम्बर पार्ट, एर आगे हमें 7टा पार्ट अपलोड करी। जो से 7टा पार्ट परपर देखते चाओ तो ये चैप्टारे जो प्ले लिस्ट आए से प्ले लिस्टर लिंक तुम डिस्क्रिप्शने पे जाए। तो आज हमें 14 दागर अंक शुरू करी। कि बोलो एक्स स्क्वायर प्लस वाई स्क्वायर प्लस 4x माइनस 8y माइनस 5 इक्वल टू 0 वृत्तर पैरामेट्रिक समीकरण निर्णय करो। तो पैरामेट्रिक समीकरण क्या आकार लेखे से आगे हमें जेने नब। हमें कि जानी एक्स माइनस आलफार होल स्कोर प्लस वाई माइनस बीटार होल स्कोर इजिकल टू ए स्कोर एकम आकार जो को वित्तर समीकरण दे पैरामेट्रिक समीकरण क्या है एक्स माइनस आलफा इजिकल टू ए कॉस थीटा और वाई माइनस बीटा इजिकल टू ए साइन थीटा। तो हमें कि इक्वेशन के फर्मे नहीं जाब। ठीक है तो चलो नहीं जाए एक्स स्क्वायर प्लस 4x प्लस वाई स्क्वायर माइनस 8y इजिकल टू माइनस 5 टे हमें यह पासे पाठ दीची। एबारमें फर्मे नहीं जा चेष्टा करब। तेल देखो एक्स स्क्वायर प्लस तर मैं कि एक्स के कि चिन्ह आज प्लस चिन्ह आज तर मैं कि यहाँ ए प्लस बी होल स्क्वायर फर्मुला लिखते परि। तेल क्य लिखब 2 × x इंटू 2 लिखते परि। तो देखो तो 2ab बी हिसेबे कत नीते हैं 2 होल स्क्वायर पर हमें 2 स्क्वायर 2 होल स्क्वायर हमें वियोग कर देव चिंता नहीं प्लस ये वाई स्क्वायर तेल ये हमें लिखब माइनस वाइर आगे कि चिन्ह माइनस चिन्ह आज है ये ए माइनस बी होल स्क्वायर फर्मुला फिलब तेल 2 × y इंटू बी हिसाब से कत नब 4 प्लस बी स्क्वायर मैं 4 होल स्क्वायर इक्वल टू 5 छो। ए देखो ये प्लस 2 होल स्क्वायर तो हमें यह पास एक्स टेने फर्मुला फेलार जो तेल ये पास एक प्लस 2 होल स्क्वायर कर दाओ तेल उभय पास प्लस 2 होल स्क्वायर कर लाब। देखो एखे एक प्लस 4 होल स्क्वायर एक्स टेने बैलेंस करार्जन समय समय ये पासे एक प्लस 4 होल स्क्वायर कर दाओ तो सब दिखे बैलेंस हो गल। तेल बाट लिखते परि ये लिखते परि कि एक्स प्लस 2 होल स्क्वायर प्लस एटे कि लिखते परि वाई माइनस 4 होल स्क्वायर इजिकल टू एट कत पा 5 प्लस 4 प्लस 16 इजिकल टू कत 25। ठीक है तेल समान समान कि लिखते परि बा एक्स प्लस 2 होल स्क्वायर प्लस वाई माइनस 4 होल स्क्वायर इजिकल टू 25 टे लिखते परि कि 5 होल स्क्वायर। तेल ये वित्तर इक्वेशन के फर्मे नहीं जो परलम देखो नहीं जो पे तेल अतए निम्न पैरामेट्रिक समीकरण है निम्न पैरामेट्रिक समीकरण है तेल कि एक्स माइनस आलफा इक्वल टू ए कॉस थीटा तेल एखे एक्स माइनस आलफार परिवर्तन कत आज एक्स प्लस 2 इजिकल टू ए कॉस थीटा तेल एर परिवर्तन कत आखने एखे ए छो एखे एर परिवर्तन आज 5 कॉस थीटा तेल बा कि लिखते परि बा एक्स इजिकल टू कि लिखते परि 5 कॉस थीटा माइनस 2 एंड वाई माइनस 4 समान कि लिखब देखो एखे कि छो वाई माइनस बीटा तेल वाई माइनस बीटा समान लिखे ए साइन थीटा लेखने कि लिखब वाई माइनस 4 इजिकल टू 5 साइन थीटा बा वाई इजिकल टू 5 साइन थीटा प्लस 4 तेल ये है अंकर आंसर। एबार नेक्स्ट अंके जाब। 15 दा कि बोलछे एक वृत्तर पैरामेट्रिक समीकरण एक्स इजिकल टू 1/2 इंटू माइनस 3 प्लस 4 कॉस थीटा और वाई इजिकल टू 1/2 इंटू 1 प्लस 4 साइन थीटा वृत्तटी समीकरण निर्णय करो। तो हमारे काज हबे ये थीटा वाला जिनिस रिमूव करा एक्स वाला जिनिस और वाई वाला जिनिस तेल देखा जा करते आंसर एक्स इजिकल टू 1/2 इंटू माइनस 3 प्लस 4 कॉस थीटा। ओके तेल एखान कि लिखते परि कोणी गुण कर दाओ बा 2x इजिकल टू माइनस 3 प्लस 4 कॉस थीटा लिखते परि माइनस 3 के पास नहीं आसो तेल कि लिखते परि 2x प्लस 3 इजिकल टू 4 कॉस थीटा तेल एखन कि लिखते परि बा 2x प्लस 3 बाय 4 इजिकल टू कॉस थीटा इटे कि तुम 1 नम्बर इक्वेशन दाओ। ठीक है तो
তাহলে এক্স থেকে আমরা কস থিটার ভ্যালুটা পেয়ে গেলাম, মানে এক্স ওয়ালা জিনিস থেকে। এবার ঠিক একরকমভাবে তাহলে এখান থেকে আমরা সাইন থিটার ভ্যালুটা বার করবো, তাহলে ওয়াই ইজ ইকুয়াল টু তোমাকে বলে দিয়েছে হাফ ইনটু ওয়ান প্লাস ফোর সাইন থিটা। তাহলে কোনো কোনো গুণ করো, তাহলে টু ওয়াই ইজ ইকুয়াল টু ওয়ান প্লাস ফোর সাইন থিটা, তাহলে বা টু ওয়াই মাইনাস ওয়ান ইজ ইকুয়াল টু ফোর সাইন থিটা, রাইট? তাহলে বা টু ওয়াই মাইনাস ওয়ান বাই ফোর ইজ ইকুয়াল টু সাইন থিটা। এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন করতে পারি। তাহলে এখন আমাকে এই এক আর দুই নম্বর ইকুয়েশন থেকে আমাকে এই থিটাওয়ালা জিনিসটাকে রিমুভ করতে হবে। তো আমরা কী জানি, সাইন স্কোয়ার থিটা প্লাস কজ স্কোয়ার থিটা ইকুয়াল টু ওয়ান। তো তাহলে এখন কী করবো, একের বর্গ প্লাস দুইয়ের বর্গ করবো, ঠিক আছে? তাহলে করো, তাহলে নাও ওয়ানের বর্গ প্লাস দুইয়ের বর্গ করে পাই, ঠিক আছে? তাহলে একের বর্গ প্লাস দুইয়ের বর্গ করে পাই। তাহলে চলো করি। তাহলে অতএব তাহলে প্রথমে বাম পাশেগুলো যোগ করে নাও, তাহলে টু এক্স প্লাস থ্রি বাই ফোরের হোল স্কোয়ার প্লাস, এবার দুইয়ের বাম পাশের বর্গ করো, টু ওয়াই মাইনাস ওয়ান বাই ফোরের হোল স্কোয়ার ইজিক্যাল টু, তাহলে একের ডান পাশের বর্গ করো, কজ স্কোয়ার থিটা প্লাস দুইয়ের ডান পাশের বর্গ করো, সাইন স্কোয়ার থিটা। ওকে, তাহলে আমরা কী লিখতে পারি, বা টু এক্স প্লাস থ্রির হোল স্কোয়ার বাই ফোর স্কোয়ার মানে কি সিক্সটিন, প্লাস টু ওয়াই মাইনাস ওয়ানের হোল স্কোয়ার বাই ফোর স্কোয়ার মানে কি সিক্সটিন ইজিক্যাল টু কত, এটার ভ্যালু তো ওয়ান। দেখো এবার এটাকে যদি তুমি যোগ করো তাহলে কত পাবে, টু এক্স প্লাস থ্রির হোল স্কোয়ার প্লাস টু ওয়াই মাইনাস ওয়ানের হোল স্কোয়ার বাই সিক্সটিন ইকুয়াল টু ওয়ান। এবার এটাকে ফর্মুলায় ফেলো, তাহলে দেখো তাহলে এটাকে এ প্লাস বি হোল স্কোয়ার ফর্মুলায় ফেলো, তাহলে এ স্কোয়ার মানে টু এক্সের হোল স্কোয়ার প্লাস টু এ বি, তাহলে টু ইন্টু টু এক্স ইন্টু থ্রি প্লাস বি স্কোয়ার মানে থ্রি হোল স্কোয়ার প্লাস, এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ার ফর্মুলায় ফেলো, তাহলে টু ওয়াইয়ের হোল স্কোয়ার মাইনাস টু এ বি, তাহলে টু ইন্টু টু ওয়াই ইন্টু ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের হোল স্কোয়ার ইজিক্যাল টু কোনো কোনো গুণ করে দাও ষোলো এককে ষোলো। তাহলে আমরা ওভারঅল কত পাচ্ছি, ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় দুগুণে বারো এক্স প্লাস কত নাইন প্লাস ফোর ওয়াই স্কোয়ার দুই দুগুণে চার ওয়াই, তাহলে মাইনাস ফোর ওয়াই প্লাস ওয়ান ইজিক্যাল টু সিক্সটিন। তো তাহলে তুমি সিক্সটিনটাকে এই পাশে নিয়ে এসো, তাহলে মাইনাস সিক্সটিন ইকুয়াল টু জিরো। তাহলে আমরা কী লিখতে পারি, বা ফোর এক্স স্কোয়ার প্লাস ফোর ওয়াই স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স মাইনাস ফোর ওয়াই, গুছিয়ে লিখছি। এবার দেখো প্লাস নাইন প্লাস ওয়ান কত হয় প্লাস টেন, আর প্লাস টেন মাইনাস সিক্সটিন তাহলে কত পাবো, মাইনাস সিক্স ইকুয়াল টু জিরো। এবার তুমি যদি টু কমন নাও তাহলে টু কমন হলে কত পাবে, টু এক্স স্কোয়ার প্লাস টু ওয়াই স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস টু ওয়াই মাইনাস থ্রি ইকুয়াল টু জিরো। এবার টুটাকে ওর পাশে পাঠিয়ে দেবো তাহলে জিরো হয়ে যাবে, তাহলে কত হলো টু এক্স স্কোয়ার প্লাস টু ওয়াই স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস টু ওয়াই মাইনাস থ্রি ইকুয়াল টু জিরো। তাহলে এটাই হবে তোমার নিম্নবৃত্তের সমীকরণ। এবারে এতটা স্টেপ না করে তোমরা কেউ স্টেপ জাম্প দিয়েও করতে পারো। তাহলে লেখো ইহাই নিম্নবৃত্তের সমীকরণ। শোনো দা কী বলছে, একটি সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের সমীকরণ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস টু এক্স মাইনাস ফোর ওয়াই মাইনাস এইট ইকুয়াল টু জিরো হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো ফার্স্ট অফ অল আমরা ছবিটা আঁকবো, তারপরে আমি কিছু নোট বলবো, মানে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো তোমাদের বুঝতে হবে এই অঙ্কটা বোঝার জন্য। তো চলো ছবিটা প্রথমে এঁকে নিই, আমি এখানে খসড়ে রেখেছি এখানে। তাহলে ফার্স্ট অফ অল আমি ব্ল্যাক কালি দিয়ে ত্রিভুজটা এঁকে নিচ্ছি, ঠিক আছে? আর অন্তর্বৃত্ত মানে কি ত্রিভুজের ভিতরে বৃত্ত থাকবে, অন্তর মানে কি ভিতরে বৃত্তটা ভিতরে থাকবে। আর এটা হচ্ছে তোমার সেই বৃত্ত,
তাহলে অন্তর্বৃত্তের বৈশিষ্ট্য কি? ত্রিভুজের প্রত্যেকটা সাইডকে টাচ করে। এবার যে নোট হিসেবে আমি যেগুলো বলবো সেগুলো একবার শোনো। তাহলে আমি যে কথাটা বলতে চাইছিলাম সেটা আমি নোট হিসেবে লিখে দিয়েছি। কি বলছি? কোন সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ইজিকাল টু অন্তঃকেন্দ্র ইজিকাল টু ভরকেন্দ্র একই বিন্দু। এর মানে কি? এই যে আমি সমবাহু ত্রিভুজটির ভিতরে একটা বৃত্ত এঁকেছি, তাহলে এই বৃত্তটার একটা কেন্দ্র আছে, তাহলে এই কেন্দ্রটার যে একটা স্থানাঙ্ক আছে সেই কেন্দ্রটার স্থানাঙ্ক সমান পরিকেন্দ্র সেই একই স্থানাঙ্ক পাবো, আর ভরকেন্দ্রের স্থানাঙ্কটা সেই একই হবে। ঠিক আছে, তো এবার আমাকে লক্ষ্য হচ্ছে কি এই বৃত্তটার কেন্দ্র বার করা। তো চলো বৃত্তটার কেন্দ্র আমরা বার করে দেবো। তাহলে বৃত্তটার ইকুয়েশন যেটা দিয়েছে সেটা আমি এক নম্বর ইকুয়েশন দেবো, তারপরে সেই বৃত্তটাকে আমরা আদর্শ যে বৃত্তের ইকুয়েশন আছে তার সাথে তুলনা করব। তাহলে যে বৃত্তের ইকুয়েশনটা দিয়েছে সেটা আমি লিখে নিয়েছি এবং এটাকে আমি এক নম্বর দিয়েছি। তাহলে এখন এইটাকে আমি কী করবো? বৃত্তের সাধন আকারের সাথে তুলনা করব। তাহলে নাও বৃত্তের সাধারণ আকার হয় এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার প্লাস টু জি এক্স প্লাস টু এফ ওয়াই প্লাস সি ইকুয়াল টু জিরো। এটাকে দুই নম্বর দাও। ঠিক আছে, এখন এক আর দুই তুলনা করো। নাও এক অ্যান্ড দুই তুলনা করে পাই। তাহলে কি এখানে এক্স এর শখ কত? টু জি। এখানে এক্স এর শখ কত? টু। তাহলে কি লিখতে পারি? টু জি ইকুয়াল টু বা জি ইকুয়াল কত? ওয়ান। ওয়াই এর শখ কত? টু এফ। এখানে ওয়াই এর শখ কত? মাইনাস ফোর। তাহলে আমরা কী লিখতে পারি? এফ ইজ ইকুয়াল টু মাইনাস টু। অতএব এক বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত হয়? মাইনাস জি কমা মাইনাস এফ। তাহলে কি জি এর ভ্যালু পেয়েছো কত তুমি? সরি, ওয়ান লেখা হয়নি। জি এর ভ্যালু কত পেয়েছো তুমি? ওয়ান। তাহলে কি মাইনাস জি কত হবে? মাইনাস ওয়ান। আর এফ এর ভ্যালু পেয়েছো তুমি মাইনাস টু, তাহলে মাইনাস এফ কত হবে? শুধু টু। ওকে, তাহলে আমি এক বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক আমি পেয়ে গেলাম। এবার আমি এই যে এক নম্বর যে বৃত্তটা আছে এই বৃত্তটার ব্যাসার্ধটাও আমি বার করতে চাইছি। তাহলে নাও এক বৃত্তের ব্যাসার্ধ শোন শোন কত লিখতে পারি? আন্ডার রুট জি এ স্কোয়ার প্লাস এফ এ স্কোয়ার মাইনাস সি। তাহলে দেখো জি এর ভ্যালু জানি, এফ এর ভ্যালু জানি, সি এর ভ্যালু জানি না। তাহলে কম্পেয়ার করে নাও, এখানে সি আছে ধ্রুবক পদ হিসাবে, এখানে সি এর পরিবর্তে কত আছে? মাইনাস এক। তাহলে সি সমান কত হবে? মাইনাস এক। এবার ভ্যালুটা বসিয়ে দাও। সমান সমান আন্ডার রুট জি এ স্কোয়ার মানে কত? ওয়ানের হোল স্কোয়ার মানে ওয়ান, প্লাস এফ এ স্কোয়ার মানে কি? মাইনাস টু এর হোল স্কোয়ার মানে কি? ফোর। আর মাইনাস অফ মাইনাস এইট তার মানে কি? এটা প্লাস এইট হয়ে যাবে। তাহলে কত পাচ্ছি? রুট তেরো। দেখিস এই এক বৃত্তের ব্যাসার্ধ কত পাচ্ছি আমরা? রুট তেরো একক। ওকে, তাহলে এই বৃত্তটার কেন্দ্র মনে করো এই যা, তাহলে ব্যাসার্ধ কোনটুকু হবে? এই এইটুকু, রাইট? এইটুকু তাহলে ব্যাসার্ধ হবে। তাহলে এইটুকুর ব্যাসার্ধ কত পেলাম আমরা? ব্যাসার্ধ রুট তেরো একক। তাহলে ব্যাসার্ধ মনে করো আর আর ইজ ইকুয়াল টু রুট তেরো আমরা পেয়ে গেছি। ঠিক আছে, বাট একটু আগে আমি বলেছি কি এই বৃত্তের যেটা কেন্দ্র হবে আর এটাই কী হবে? ভর কেন্দ্র, এটাও ভর কেন্দ্র হবে। তাহলে এটা কেন্দ্র প্লাস ভর কেন্দ্র একই, কারণ এটা ত্রিভুজটা কি? সমবাহু ত্রিভুজ। তাহলে আমি এই কেন্দ্র বা ভর কেন্দ্রের নাম দিচ্ছি আমি জি। এবার আমি ওপরে না এটুকু যোগ করে দিচ্ছি। ওকে, এবার নেক্সট স্টেপে যাওয়ার আগে আমি এই ত্রিভুজটার নামকরণ করে নিচ্ছি। এটাকে মনে করো এ, এটা বি, এটা সি, এটা জি। তাহলে এখন এই জি বিন্দু কি? এই ত্রিভুজটার ভর কেন্দ্র, রাইট? আমরা কি জানি ভর কেন্দ্র মধ্যমাকে কি করে? টু ইস টু ওয়ান অনুপাতে বিভক্ত করে, রাইট? এটা এখন একটা মধ্যমা হয়ে গেছে। তাহলে আবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য কী আছে? সমবাহু ত্রিভুজের যেটা মধ্যমা সেটাই আবার উচ্চতা। তাহলে আবার আমরা আমার সমবাহু ত্রিভুজের উচ্চতার ফর্মুলা জানি, তো চলো সেটাই এবার আমরা লিখে নেব। এখানে যেহেতু সমবাহু ত্রিভুজের মধ্যমা ইজিকাল টু কী লিখবো? উচ্চতা। আবার ভর কেন্দ্র মধ্যমাকে টু ইস টু ওয়ান অনুপাতে বিভক্ত করে, তাহলে এবার ছবিতে দেখো এটা হচ্ছে তোমার ছবি। তাহলে এটা তোমার ভর কেন্দ্র যেটা এই বৃত্তের কেন্দ্রও,
তাহলে ভর কেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, তাহলে মধ্যমা তোমার এজি, তাহলে ওপরের যেটুকু পার্ট আছে দ্যাট ইজ এজি তোমার 2 আর জিজি তোমার 1। ওকে, তাহলে আবার এখান থেকে আমরা কি লিখতে পারি, অতএব এজি ইজ টু জিজি ইকুয়াল টু 2:1 লিখতে পারবো কি পারবো না, দেখো এই এজিটা তোমার মধ্যমা, তাহলে কি বলেছি ভর কেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, তাহলে এজি ইজ টু জিজি তাহলে কত হবে 2:1। ওকে, তাহলে বা এজি বাই জিজি ইজিকাল কি লিখতে পারি 2/1 লিখতে পারি। এবারে কোনো কোনো গুণ করে দাও, তাহলে কী লিখবো এজি ইন্টু 1 মানে কি এজি ইজিকাল টু জিজি ইন্টু 2 মানে কি 2 জিজি, রাইট। এবার দেখো জিজি মানে কি, জিজি মানে এইটুকু না, আর এইটুকু মানে কি এই বৃত্তটার ব্যাসার্ধ তো, আর এই বৃত্তটার ব্যাসার্ধ কত পেয়েছো তুমি 13। তাহলে আমার এখন আমার দরকার এজির ভ্যালু, তাহলে এজি সমান কত পাচ্ছ 2 জিজি, তাহলে এই সমান কি লিখতে পারি 2 ইন্টু √13, কারণ এই যে তুমি দেখতেই তো পাচ্ছ জিজি সমান কত পেয়েছো 13। তাহলে ব্র্যাকেটে তুমি লিখে নিতে পারো যেহেতু জিজি সমান বৃত্তের ব্যাসার্ধ √13 একক। ওকে, তাহলে তাহলে বা এজি সমান কি লিখতে পারো তুমি এজি সমান 2√13 একক। তাহলে এজির ভ্যালু পেয়ে গেলাম আমরা, জিজির ভ্যালু আমরা তো জানি √13 একক। তাহলে এবার আমার দরকার এজি এর ভ্যালু, তাই তো, কারণ আমি এই মধ্যমাটা বা উচ্চতা যাই বলো কেন এটার দৈর্ঘ্যটা আমি বার করতে চাইছি, তাহলে এজির দৈর্ঘ্যটা এবার আমরা লিখে নেবো, অতএব এজি ইজ ইকুয়াল টু এজি প্লাস জিজি, তাই তো দেখে নাও। তাহলে এজি সমান কি লিখতে পারি এজি প্লাস জিজি, তাহলে এবার প্রত্যেকের ভ্যালু তো আমরা জানি, তাহলে এজি সমান পেয়েছে 2√13 আর জিজি মানে 13ই আছে, তাহলে ওভারঅল কত পাচ্ছে 3√13 একক। তাহলে কি এজির ভ্যালু আমরা কত পেলাম 3√13 একক, ঠিক আছে। এবার আমাকে এবার বার করতে হবে কি ত্রিভুজটার ক্ষেত্রফল, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে গেলে তার বাহু লাগবে। এবার বাহুটা আমরা এই সমবাহু ত্রিভুজের উচ্চতা যখন পেয়ে গেছি বাহুটাও বের করতে পারবো আমরা, কারণ কি জানি সমবাহু ত্রিভুজের উচ্চতা বল বা মধ্যমা বলো ফর্মুলা কি বের করার √3/2 × a। তাহলে সেটা অনুযায়ী আমরা এখন লিখব, মনে করি সমবাহু ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য একক, অতএব ত্রিভুজটির উচ্চতা ইজিকাল টু √3/2 × a একক, এটা তো ফর্মুলা। একটু আগে আমি পেরেছি উচ্চতা মানে কোনটা এজি, তাহলে অতএব আমরা কি বলতে পারি √3/2 × a ইজিকাল টু এজি, এজির ভ্যালু কত 3√13, তাই লিখলাম 3√13। তাহলে বা এ সমান কত লিখতে পারি 3√13 × 2/√3, রাইট। তাহলে এখন এটাকে একটু সিম্পলিফাই করো, তাহলে এ সমান কি লিখতে পারি 3 × 2 × √13/√3, তো তাহলে ওপরে একটা আমি √3 গুণ করছি আর নিচেও একটা √3 গুণ করছি, তাহলে কত পাবো 3 × 2 × তাহলে √13 × √3, তাহলে এটাকে কি লিখতে পারি √13 × 3, একদম ডাইরেক্ট রুটের মধ্যে ঢুকিয়ে নিতে পারি, আর √3 × √3 গুণ করলে কত পাই 3, তাহলে এই 3 কেটে যাচ্ছে, তাহলে আমরা কী পাচ্ছি এ সমান 2√3/39। তাহলে আমরা এর ভ্যালু পেয়ে গেলাম 2√39, দ্যাট ইজ ত্রিভুজটার প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য এত একক, অতএব ত্রিভুজটার ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান ফর্মুলা কী আছে √3/4 × বাহু স্কোয়ার, দ্যাট ইজ এ স্কোয়ার, আমরা কারণ বাহু ধরেছি এ একক, তাহলে সমান √3/4 × a² মানে কি 2√39² বর্গ একক লিখতে পারো। তাহলে আমরা ওভারঅল কত পাবো √3/4 × 2² মানে 4, আর √39² মানে কি শুধু 39, তাহলে 4 কে যাবে, তাহলে শুধু পাবো 39√3 বর্গ একক। তো আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো, নেক্সট ভিডিও আবার পরবর্তী নতুন কিছু অঙ্ক নিয়ে কথা হবে। থ্যাংকস ফর ওয়াচিং।